হ্যালো ফ্রেন্ডস, কুইক লার্নিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এবার রেলের তরফ থেকে শুধুমাত্র মাধ্যমিক পাশে দুর্দান্ত নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাশে 1010টি শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো, সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটদের নিয়োগ করা হচ্ছে। কোনো প্রকার আইটিআই লাগবে না, তোমাকে আইটিআই যোগ্যতা লাগবে না, মাধ্যমিক পাশ করা থাকলে তুমি এখানে আবেদন করে দিতে পারবে। আর প্রতি মাসে তোমাকে এখানে স্টাইপেন্ডও প্রদান করা হবে। বিনামূল্যে ট্রেনিং করানো হচ্ছে, ট্রেনিং শেষে চাকরিতে জয়েন করানো হবে। আর ট্রেনিং চলাকালীন প্রতি মাসে স্টাইপেন্ডের ব্যবস্থা রয়েছে। তো এবার রেলের তরফ থেকে কিন্তু এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবে না। সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটদের মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস সমস্ত ক্যান্ডিডেটদের নেওয়া হচ্ছে। যারা আবেদন করতে ইচ্ছুক, তোমরা কিভাবে আবেদন করবে, কত তারিখ লাস্ট ডেট, কোন ঠিকানায় আবেদনপত্র পাঠাবে, সীমা, বেতন কাঠামো সবকিছু আমি এই ভিডিওতে ডিটেলসে বলে দিচ্ছি। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও অবশ্যই দেখবে। আর যারা এখানে চ্যানেলে নতুন, প্রতিনিয়ত সরকারি বেসরকারি সমস্ত চাকরির আপডেটস পেতে এক্ষুনি আমার এই চ্যানেল কুইক লার্নিংকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিশটি। অনস্ক্রিন নোটিশটি দেখতে পাচ্ছ। নোটিশটিতে 22/5/2024 নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশটির নাম্বার দেখতে পাচ্ছ। এখানে নোটিশটি প্রকাশিত হয়েছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে, ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে। যে পদের জন্য নিয়োগ করা হচ্ছে তা হলো অ্যাপ্রেন্টিস। এখানে সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট 1000-এর উপর শূন্যপদে নিয়োগ করা হচ্ছে একসঙ্গে। দেখো, প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। যে কোনো স্বীকৃতি স্কুল থেকে তুমি মাধ্যমিক পাশ করে থাকলেও আবেদন করতে পারবে, আবার উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেও আবেদন করতে পারবে। এখানে প্রার্থীদের বিনামূল্যে ট্রেনিং করানো হবে, কাজ শেখানো হবে, তারপর ট্রেনিং শেষে চাকরিতে জয়েন করানো হবে এবং প্রতি মাসে 6000 মাধ্যমিক পাশে আর উচ্চ মাধ্যমিক পাশে 7000 করে স্টাইপেন্ড দেওয়া হবে প্রার্থীদের। তো তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর রেলের চাকরি করতে ইচ্ছুক থাকো, তবে দেখো আবেদনটি তো করতে হবে আগে। সম্পূর্ণ অনলাইনে আবেদন চলছে। আবেদনের লাস্ট ডেট 21/6/2024। অনলাইনে আবেদন তুমি কিভাবে করবে, স্টেপ বাই স্টেপ প্রসেস বলে দিচ্ছি। দেখো, সবার প্রথমে তোমাকে চলে যেতে হবে আবেদনের লিঙ্কে। দেখো, অনলাইনে আবেদনের জন্য তুমি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও চলে যেতে পারো, কিংবা যদি লিঙ্ক পেতে চাও, ডাইরেক্ট লিঙ্ক কমেন্টস এক্ষুনি জানাবে, তার লিঙ্ক আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে তোমাকে গিয়ে সরাসরি লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে আগে। তারপর ফর্মটিকে ফিল আপ করতে হবে। তোমার নাম, ঠিকানা, বয়স, জেন্ডার, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল আইডি, শিক্ষাগত যোগ্যতা সব কিছু সুন্দর করে পূরণ করে দেবে। তোমার ফটো, সিগনেচার যা যা চাবে, রঙিন পাসপোর্ট সাইজের ছবি আর সিগনেচার দিতে কিন্তু ভুলবে না। সব কিছু যা যা আপলোড করাতে বলবে আপলোড করিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই হবে। আর আবেদনের শেষে প্রিন্ট আউট 1 কপি তোমার কাছে রেখে দেবে পরবর্তী আপডেটসের জন্য। দেখো, এখানে আবেদনটি কিন্তু 22/5/2024 থেকে শুরু হয়েছে। আবেদনটি চলবে 21/6/2024। সম্পূর্ণ অনলাইনে আবেদন চলছে। অনস্ক্রিনে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে গেলেও তোমরা আবেদন করে দিতে পারবে। ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে কমেন্টসে জানাতে ভুলবে না। এখানে দেখো, অনলাইন অ্যাপ্লাইটি এই যে 22 তারিখ থেকে, এ মাসের 22 তারিখ 9:30 থেকে শুরু হয়েছে, 21/6/2024 তো চলবে। এখানে সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটদের নিয়োগ করা হচ্ছে। কোনো প্রকার আইটিআই লাগবে না। দেখো, 1000-এর ওপর শূন্যপদ, কেউ কিন্তু এই সুবর্ণ সুযোগ মিস করবে না। 1000-এর ওপর যে শূন্যপদ, কোন ক্যাটাগরিতে কতগুলো শূন্যপদ রয়েছে বলে দেওয়া রয়েছে। জেনারেল, এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি সকল প্রার্থীদের নিয়োগ করা হবে। তো কোন কোন পদের জন্য নিয়োগ করা হচ্ছে দেখো, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, ফিটার, মেকানিস্ট, পেইন্টার, ওয়েল্ডার, এছাড়াও বিভিন্ন পদ রয়েছে। কিন্তু মোট একসঙ্গে 1010টি শূন্যপদ রয়েছে। আর এখানে কিন্তু বয়স সীমাটি একটু ধ্যান দেওয়ার বিষয়। কেন কি, আর সমস্ত চাকরির চাইতে রেলের চাকরির ক্ষেত্রে কিন্তু বয়স একটু কম থাকে। দেখো, এখানে বয়স তুমি 15 বছর থেকেই আবেদন করতে পাবে। 15 থেকে 24 বছরের মধ্যে যে কোনো প্রার্থীরা আবেদন যোগ্য। 15 থেকে 24 পর্যন্ত তো আবেদন করতে পাবে। তারপর যারা কিনা এসসি, এসটি, ওবিসি প্রার্থী রয়েছে, রিল্যাক্সেশন ক্যাটাগরি প্রার্থী, তোমাদের কিন্তু আবার বয়সের ছাড়ও দেওয়া রয়েছে। তো ফিটার, ইলেকট্রিশিয়ান, মেকানিস্ট, কার্পেন্টার, পেইন্টার, ওয়েল্ডার, যে পদের জন্য আবেদন করো না কেন, শুধুমাত্র মাধ্যমিক পাস। আর মাধ্যমিকে যদি তোমার 50% নম্বর থেকে থাকে তবেই আবেদন যোগ্য কিন্তু তোমরা। তো আবেদনটি করার আগে তোমরা অবশ্যই একবার অফিসিয়াল নোটিশটি ডিটেলসে চেক আউট করে নেবে। নোটিশটির লিঙ্ক পেতে চাইলে কমেন্টসে জানাবে। দেখো, ফ্রেশার্স বলতে এখানে যে
তুমি যদি 10 পাস করে থাকো তবে 6,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। আর তুমি যদি 12 পাস করে থাকো এখানে 7,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। তারপর দেখো আইটিআই এখানে ন্যাশনাল অথবা স্টেট সার্টিফিকেট যদি থেকে থাকে 7,000 টাকায় কিন্তু দেওয়া হচ্ছে। এখানে প্রতি মাসে মাসে স্টাইপেন্ড প্রদান করা হবে। তো অ্যাপ্লাই লিঙ্ক পেতে চাইলে কমেন্টসে জানাতে ভুলবে না। লিঙ্কে ক্লিক করে তোমরা রেজিস্ট্রেশন করে ডেট অফ বার্থ সব কিছু সুন্দর করে দিয়ে প্রসেসিং ফি হিসেবে কিন্তু এখানে 100 টাকা ধার্য করা হয়েছে। এসসি এসটি পিডাব্লিউডি আর মহিলা প্রার্থীদের কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য লাগবে না, মনে রাখবে। আবেদনটি করার সময় এসসি এসটি পিডাব্লিউডি মহিলা প্রার্থীদের কোনো প্রকার আবেদন মূল্য লাগবে না, শুধুমাত্র জেনারেলদের 100 টাকা আবেদন মূল্য এখানে ধার্য করা হয়েছে। তোমরা সুন্দর করে অনলাইনের মাধ্যমে আবেদনটি করে দেবে। আবেদনের স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু অফিসিয়াল নোটিশেও বলে দেওয়া রয়েছে। তোমরা আবেদনটি করার পর নেক্সট যে কোনো আপডেটস যদি পেতে চাও, যে কোনো আপডেট পেতে চাইলে তোমাকে দেখো বলা হয়েছে এই ওয়েবসাইটে কিন্তু ফলো করতে হবে। ওয়েবসাইট মনে রাখবে pb.icf.gov.in। এই ওয়েবসাইটে কিন্তু তোমাকে ফলো করতে থাকতে হবে নেক্সট যে কোনো আপডেটসের জন্য। তো এই যে রিক্রুটমেন্টই হচ্ছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে কিন্তু কোচ ফ্যাক্টরিতে নিয়োগটি করা হচ্ছে অ্যাপ্রেন্টিস পদে। যারা আবেদন করতে ইচ্ছুক 21/6/2024 মধ্যেই আবেদন করে দেবা অনলাইনে। তো আবেদনটি করার সময় তোমার সমস্ত ডকুমেন্টস, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস, ফটো, সিগনেচার, ভোট কার্ড, আধার কার্ড সব কিছু নিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে বসে যাবে। তো এই ছিল ভারতীয় রেলওয়ের তরফ থেকে দুর্দান্ত একটি নিয়োগের আপডেটস। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় লাইক করে দেবে, বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবে। এটা কিন্তু রেলওয়ের তরফ থেকে সুবর্ণ একটি সুযোগ আবেদন করার। শুধুমাত্র মাধ্যমিক পাশে সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটদের নিয়োগ করা হচ্ছে আইটিআই ছাড়া। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম প্রতিনিয়ত সরকারি বেসরকারি সমস্ত চাকরির আপডেটস পেতে এক্ষুনি আমার এই চ্যানেল কুইক লার্নিংকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। থ্যাংক ইউ।